আপনি কি বন্যায় ক্ষতিগ্রস্ত কিংবা আপনার কোনো পরিচিত বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, তাহলে আজকের ভিডিওটি কিন্তু আপনার জন্য। আমি মৌমিতা, অর্ণব ইলেকট্রনিক চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, বন্যায় ক্ষয়ক্ষতির জন্য পশ্চিমবঙ্গকে প্রাথমিকভাবে 468 কোটি টাকা বরাদ্দ করল কেন্দ্রীয় সরকার। কেন্দ্র সরকার বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে কিছু প্রতিনিধি খুব শীঘ্রই পাঠাবেন আমাদের রাজ্যে। তাদের রিপোর্ট পাওয়ার পর জাতীয় বিপর্যয় মোকাবিলা দফতর বা NDRF থেকে দেয়া হবে আরও আর্থিক সাহায্য। বন্ধুরা, প্রথম দফায় পশ্চিমবঙ্গ সরকারকে রাজ্য বিপর্যয় মোকাবিলা তহবিলের কেন্দ্রীয় সরকারের অংশ এবং NDRF খাতে অগ্রিম অর্থ যেটা বরাদ্দ করা হয়েছে 468 কোটি টাকা, সেটি দেওয়া হবে। এই খাতে কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গ সহ মোট 14টি বন্যা কবলিত রাজ্যকে কিন্তু টাকা বরাদ্দ করেছেন। এই বরাদ্দ টাকা আরও বাড়তে পারে পশ্চিমবঙ্গ সরকারের। পশ্চিমবঙ্গে যখন কেন্দ্রীয় দফতরের তরফ থেকে লোকেরা আসবেন, তারা পরিদর্শন করবেন, যে রিপোর্ট দেবেন তার ভিত্তিতে। তাহলে আপনারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনারা যেই এলাকায় লোক হন না কেন, আরো বিস্তারিত তথ্য যদি এই ব্যাপারে আমরা জানতে পারি, অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আর দেরি না করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে অল অপশনে ক্লিক করে দেবেন, যাতে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আপনার কখনো মিস না হয়। এবং আজকে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। এবং যে সকল বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই পরবর্তী আপডেটের জন্য নজর রাখবেন আমাদের চ্যানেল অর্ণব ইলেকট্রনিক। ধন্যবাদ।